এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল কোকাটেল বার্ড ব্রিডার্স ইন বাংলাদেশ। আজকে এই ভিডিওটিতে কথা বলবো আপনারা আপনাদের বাজরিগার পাখিকে কিভাবে সুস্থ সবল রাখার জন্য মাসিক মেডিসিন কোর্স করাতে পারেন। তারপর হচ্ছে আপনার পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনি কোন মেডিসিনগুলো দিলে পাখি সুস্থ সবল থাকবে এবং বাচ্চা বেশি হওয়ার সম্ভাবনা হবে, এবং পাখির ব্রিডিং শেষ হওয়ার পর আপনার পাখিকে কোন মেডিসিনগুলো দিতে হবে পাখির বডি ফিটনেস ঠিক করার জন্য। এই সকল বিষয়ে এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এই কামনা রইল। তো প্রথমে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে জানাতে চাই সেটি হচ্ছে একটি মাল্টিভিটামিন। তো আপনার পাখির জন্য আসলে মাল্টিভিটামিন খুবই ইম্পর্ট্যান্ট। কী কারণে ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে যে আপনি আপনার পাখি যখন খাঁচায় রাখেন তখন কিন্তু সে আসলে কোনো ভিটামিন বা মিনারেল ওইভাবে পাচ্ছে না, দুই একটা ছাড়া। কারণ আপনার খাঁচায় আপনি কী কী খাবার দিচ্ছেন, শুধুমাত্র দিচ্ছেন হচ্ছে চীনা বিভিন্ন ধরনের সিড মিক্স, দুই এক প্রকার শাক, পানি, ইটের গুঁড়া, এছাড়া কিন্তু আপনি কোনো খাবার দিচ্ছেন না। কিন্তু যদি আপনি ভিটামিন দেন বা মাল্টিভিটামিন দেন তাহলে কিন্তু সে অনেক রকমের ভিটামিন, মিনারেলস এবং অ্যামিনো অ্যাসিড পাচ্ছে, যেটি পাখির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এটি হচ্ছে একটি মাল্টিভিটামিন, এটির নাম হচ্ছে ভাইটাল অ্যামিউনো। এটি আপনি আপনার আশেপাশের যে কোনো পাখির বা মুরগির যেই ওষুধের দোকান আছে সেই দোকানগুলোতে পেয়ে যাবেন। তো এটি বললেই তারা দিবে। তো এটিতে দেখেন আপনি যে 16টি অ্যামিনো অ্যাসিড আছে, 10টি ভিটামিন আছে এবং 6টি মিনারেল আছে। এতগুলো জিনিস কিন্তু আসলে কখনোই আপনার রেগুলার সিড মিক্স বলেন বা যে শাক সবজি দিই আমরা আমাদের বাজরিগার পাখিকে, এগুলোতে পাওয়া সম্ভব। তো আমি বিগত 2 বছর ধরে এই মাল্টিভিটামিনটি ব্যবহার করছি এবং আল্লাহর রহমতে অনেক ভালো ফলাফল পেয়েছি। আশা করছি আপনারাও খুব ভালো ফলাফল পাবেন এটি যদি আপনারা ব্যবহার করেন। আর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, এটি কিন্তু গ্রোথ প্রমোটার। আপনার পাখির গ্রোথ প্রমোট করার জন্য বা পাখির শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কিন্তু এটা খুব ভালো একটা ভূমিকা রাখতে পারে। তো এটার দামের কথা যদি বলি, এটার দাম মনে হয় 180 টাকার মতো। কত দিয়ে কিনেছিলাম ঠিক মনে নাই আমার। তো 180 টাকা হলেই মনে হয় এটা পাওয়া যাওয়ার কথা। তো আশা করছি আপনারা আপনাদের বাজরিগার পাখিকে এই মাল্টিভিটামিনটি খাওয়াবেন, তাহলে আপনার পাখি খুবই সুস্থ সবল এবং খুবই ভালো থাকবে ইনশাআল্লাহ। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে পাখির এটার বোতলটা, বোতলটা হবে হচ্ছে এই রকমের। তো এইটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার বাজরিগার পাখি সুস্থ সবল এবং খুব ভালো মতো ব্রিড করবে। এখন আপনাদেরকে বলি আপনারা আপনাদের পাখিকে মান্থলি কোর্স কিভাবে করাতে পারেন বা মাসিক কোর্সটি কিভাবে করাতে পারেন। তো মাসিক কোর্সের জন্য আসলে 3টি ওষুধ খুবই ইম্পর্ট্যান্ট। তার মধ্যে প্রথম হচ্ছে প্যানামিন। আপনারা আপনাদের পাখিটিকে মাসের শুরুতে 5 দিন এই প্যানামিনটি দিতে পারেন, এবং এই ওষুধটিতে আছে অ্যামাইনো অ্যাসিড এবং ট্রেস মিনারেল। এটি আসলে খুবই ইম্পর্ট্যান্ট আপনার পাখির জন্য, এই কারণে যে আপনার পাখিকে এটি দিলে আপনার পাখির যেই একটি ডাল ভাব আছে বা পাখিটির যে একঘেয়েমি একটি ভাব আছে এটি দূর হয়, পাশাপাশি অ্যামিনো অ্যাসিডের যে ঘাটতি আছে সেটিও কিন্তু দূর হয়। আপনারা আপনাদের পাখিটিকে এটি দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনার পাখির উৎপাদন কমে গেলে, মানে ডিম বাচ্চা করার পরিমাণ কমে গেলে এটি দিতে পারেন। এছাড়াও এটি ওজন বাড়াতে বেশ সাহায্য করে। এর পাশাপাশি এইটিতে অনেক মিনারেল আছে যেটি আপনার পাখির মিনারেলের ঘাটতি পূরণ করতে পারে। তো আশা করছি যে এটি আপনাদের খুবই সাহায্য করবে। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে কোকোটাটি, তাহলে আপনারা ভালো মতো দেখতে পারবেন। এই যে দেখুন প্যানামিন 100 ml। তো এটির দাম হচ্ছে গিয়ে মাত্র কত টাকা হইতে পারে, লেখা আছে এদিকে কোথাও একটা। এটির দাম নিবে হচ্ছে আপনার 120 টাকার মতো, যদিও এখানে লেখা নেই, 120 টাকার মতো দাম হইতে পারে, ঠিক আছে। তো এটি আপনারা আপনাদের পাশে যে কোনো দোকানে পেয়ে যাবেন। মুরগির খাবারের যে দোকান আছে বা মুরগির
যে ঔষধের দোকান আছে সেই দোকানগুলোতে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনারা আপনাদের পাখিটিকে যে ওষুধটি দিবেন 5 দিন, সেটি হচ্ছে ওজিঙ্ক। ওজিঙ্ক আপনার পাখির জন্য খুবই ইম্পর্ট্যান্ট, যে কোনো পাখির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটিতেও রয়েছে অ্যামাইনো অ্যাসিড এবং বায়ো অ্যাভেলেবিলিটি অনেক বেশি এটিতে, ঠিক আছে। এটি যেটি করে আপনার পাখির জন্য সেটি হচ্ছে আপনার পাখির যেই ফেদার আছে, আপনার পাখির যে পালক আছে, এই পালকগুলো চকচকা ঝকঝকা করার কাজে খুবই প্রয়োজনীয়। এছাড়াও আপনি দেখবেন যে এটি রোগ প্রতিরোধে সহায়তা করে, হরমোন তৈরিতে সহায়তা করে। তো এটি আপনার পাখির জন্য আসলে খুবই ইম্পর্ট্যান্ট। এছাড়া দেখবেন যে আপনার খাদ্যের রুচি ফিরিয়ে আনতে সহায়তা করে, ডিমের খোসা তৈরিতে সহায়তা করে এই ওষুধটি। এটির নাম হচ্ছে ওজিঙ্ক। তো আপনারা আপনাদের পাখিটিকে এই ওষুধটি দিবেন, দেখবেন যে আপনার পাখিটি ভালো পারফরমেন্স করতেছে। এটির দাম হচ্ছে 120 টাকা। আমি যদি একটু খুলে দেখাই আপনাকে, তাইলে আপনি দেখতে পারবেন যে পাখিটির জন্য এটি কত ইম্পর্ট্যান্ট হইতে পারে। আর এটি কিন্তু রেনাটা কোম্পানির, ঠিক আছে। তো রেনাটা কোম্পানি কিন্তু আসলে খুবই ভালো। তো আপনারা এটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনারা খুব ভালো ফল পাবেন এটি ব্যবহার করার ফলে। আমি এটি অনেক দিন ধরেই ব্যবহার করছি, তো আশা করি যে এটি আপনাদের জন্য ভালো ফলাফল নিয়ে আসতে পারে। তো এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনারা মাসে 5 দিন 1 ml 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আরেকটা জিনিস বলে দিই, যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করার নিয়ম একটাই, 1 লিটার পানিতে 1 ml ব্যবহার করবেন। যদি 2 লিটার পানি হয় তাহলে 2 ml ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনারা মাসিক কোর্সের জন্য যেটি করাতে পারেন সেটি হচ্ছে ক্যালপ্লেক্সে আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3। এটি আপনার পাখির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা দেখবেন যে বাড়ন্ত বয়সে ব্রয়লারের ক্যালসিয়াম ও ফসফরাস, ভিটামিন 3 সঠিক উপস্থিতির জন্য আসলে ওজন বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হাড়ের ক্ষয় রোধ হয়। তো দেখুন, আপনার পাখি কিন্তু থাকে হচ্ছে একটা খাঁচার মধ্যে। তো খাঁচার মধ্যে কিন্তু সে অনেক ধরনের ভিটামিন, মিনারেলসই ঠিকমতো পায় না। তো পাখির হাড়ের ক্ষয় হওয়া খুবই স্বাভাবিক একটা বিষয়। তো এইটা দিলে আসলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং আপনার পাখির ওই ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয় না। এর পাশাপাশি একজন ব্রিডার হিসেবে আপনাদেরকে একটি ছোট ইনফরমেশন দিয়ে দিই, সেটি হচ্ছে আপনার পাখি যখন খাঁচায় থাকে তখন কিন্তু তার ক্যালসিয়ামের খুবই প্রয়োজন হয়, কারণ পাখির যেই ডিম, এই ডিমের খোসা তৈরিতে কিন্তু ক্যালসিয়ামের খুবই প্রয়োজন। ক্যালসিয়ামটা কিন্তু এইটা থেকে পূরণ হইতে পারে। তো আপনারা আশা করছি যে এটি ব্যবহার করবেন এবং খুব ভালো ফলাফল পাবেন। এখন আপনাদেরকে বলবো আপনারা আপনাদের পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার সময় কোন ওষুধটি দিবেন। ধরুন যে আপনি আপনার পাখিকে আজকে হাঁড়ি দিচ্ছেন, আজকে হাঁড়ি দিলে আজকে থেকে আপনার পাখিকে 4টি ওষুধ দিতে হবে। 4টি ওষুধ হচ্ছে প্যানামিন, ক্যালপ্লেক্স, ওজিঙ্ক এবং ইসেল। এই 4টি ওষুধ প্রত্যেকটি 1 ml করে 1 লিটার পানিতে আপনার পাখিকে দিবেন। 1 লিটার পানি তো আপনার দিতে হবে না, আপনার পরিমাণ মতো যতটুকু প্রয়োজন হয় পাখির একটা বাটিতে বা ফিল্টারে, সেই পরিমাণ আপনার পাখিকে আপনি দিবেন। তাহলে দেখবেন যে আপনার পাখির ব্রিডিংটা খুব ভালো হবে। এর মধ্যে যদি আপনাকে আমি একটা বলি, তাহলে প্যানামিন আপনার পাখির ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। ক্যালপ্লেক্স আপনার পাখির ক্যালসিয়ামের যে ঘাটতি আছে সেটি পূরণ করবে। ওজিঙ্ক আপনার পাখির যে ফেদার আছে বা খাবারে যে অরুচি আছে সেইটা দূর করতে সাহায্য করবে। আর ইসেল আপনার পাখির ডিম জমাতে খুবই সাহায্য করবে। অনেক সময় দেখা গেছে যে পাখি ডিম পারতেছে 6টা, 7টা, 8টা, কিন্তু বাচ্চা ফুটতেছে 3টা, 4টা। সেই ক্ষেত্রে আপনার ইসেলটা খুবই ইম্পর্টেন্ট। ইসেলটা দিলে আপনার পাখির ডিম বেশি জমবে এবং বাচ্চা উৎপাদন বৃদ্ধি পাবে। তো এই 4টা ওষুধ আপনার পাখিকে আপনি ব্রিডিংয়ে দেওয়ার সময় যদি দেন, আপনার ব্রিডিং অনেক ভালো হবে আমি আশা করছি, কারণ আমি নিজে ফলাফল পেয়েছি। আশা করছি আপনারাও ফলাফল পাবেন। তো ব্রিডিং কোর্সের জন্য যেটি করতে হবে, ক্যালপ্লেক্স, প্যানামিন, ইসেল এবং ওজিঙ্ক, এই 4টি ওষুধ একসাথে আপনার পাখিকে দিতে হবে, তাহলে আপনার ব্রিডিংটা খুব ভালো হবে। এখন আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে ব্রিডিং পরবর্তী যেই ভিটামিন এবং মিনারেলগুলো দিতে হবে সেই বিষয়ে।
প্রথমে আপনার যেটি করতে হবে, আপনি আপনার পাখিকে দিবেন হচ্ছে বিকমভিট। এই ওষুধটির নাম হচ্ছে বিকমভিট। এটি আপনার পাখিকে বি কমপ্লেক্স থেকে বাঁচাতে সাহায্য করবে। এটি আপনার পাখিকে দেওয়া খুবই ইম্পর্টেন্ট, কারণ বি কমপ্লেক্স হলে কিন্তু আপনার পাখি দেখা গেছে যে পা বাঁকা হইতে পারে বা ঠোঁট বাঁকা হইতে পারে। এই ধরনের সমস্যাগুলো থেকে বাঁচার জন্য এই বি কমপ্লেক্স বা বিকমভিট খুবই ইম্পর্টেন্ট। বিকমভিট আপনার পাখির খাদ্য হজমে খুবই সাহায্য করে। তো একটা বাচ্চা পাখির জন্য আসলে খাদ্য হজমে সাহায্য করাটা খুবই জরুরি একটা বিষয়। এছাড়াও রক্তের লোহিত কণিকা যে আছে সেটি বৃদ্ধিতেও খুবই সাহায্য করে। তো আপনারা 5 দিন আপনার পাখিকে এই বি কমপ্লেক্স বা বিকমভিট ওষুধটি দিবেন। এটির দাম খুবই কম, মাত্র 48 টাকা। তো এটি আপনার পাখিকে আপনি দিবেন। এর পরবর্তীতে যেটি আছে সেটি হচ্ছে প্যানামিন দিলে আপনার পাখির যে অ্যামাইনো অ্যাসিড আছে সেটি ঘাটতি পূরণ হয়। তো আপনাদের পাখিটিকে প্যানামিন দেওয়ার চেষ্টা করবেন। প্যানামিন দিলে আপনার বাচ্চাগুলো দেখবেন যে সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে। এরপর হচ্ছে ওজিঙ্ক খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ আপনার বাচ্চাগুলোর জন্য, কারণ বাচ্চার যেই পালক হয়, পালকগুলো চকচকা ঝকঝকা এবং সুন্দর হওয়ার জন্য এটি খুবই ইম্পর্ট্যান্ট। এছাড়াও আপনার বাচ্চার খাদ্যের রুচি আনতে এটা খুবই সাহায্য করে। তো বাচ্চাগুলো খুব দ্রুত খাবারে চলে আসে, তো সেই জন্য আপনি ওজিংটা ব্যবহার করতে পারেন। এরপর যেটি আছে সেটি হচ্ছে ক্যালপ্লেক্স আপনার বাচ্চা পাখিগুলোর ক্যালসিয়ামের অভাব দূর করে, যার ফলে আপনার পাখির যে হাড় আছে সেই হাড়গুলো শক্ত সবল হয়। তো আপনি অবশ্যই এটি দিবেন, তাহলে দেখবেন যে আপনার পাখিগুলো আরও বেশি শক্ত সবল হবে এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনার পাখির হাড়গুলো শক্ত সবল হবে। সর্বশেষে একটি বিষয় বলা খুব ইম্পর্ট্যান্ট, যে আপনার পাখিকে এই ওষুধগুলো দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনার পাখিগুলো খাঁচায় থাকে। এই সব ওষুধগুলো বা এইসব ভিটামিন এবং মিনারেলসগুলো পাখি সবসময় পায় না। তো আপনারা আপনাদের পাখিগুলোকে এই সব ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, এই সবগুলো ওষুধ ব্যবহার করার নিয়ম একটাই, 1 লিটার পানিতে 1 ml ওষুধ, 1 ml 1 লিটার পানিতে 1 ml দিলে আপনার সবগুলো পাখি বেশ সুস্থ সবল হবে। আরেকটা বিষয়, আপনার পাখির যে ওষুধটি দিবেন এটি খাঁচায় 6 ঘন্টার বেশি রাখা ডাক্তাররা নিষেধ করে। কিন্তু আপনি আপনার পাখিকে সকালবেলা যদি দেন তাহলে বিকালবেলা আবার নামায় ফেলতে পারেন। সময় একটু বেশি হলেও সমস্যা হয় না, এটা আমার এই এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। কিন্তু ডাক্তাররা বলে যে 6 ঘন্টা। আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ডেসক্রিপশনটি চেক করবেন। ডেসক্রিপশনে আমাদের ফেসবুকের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেগুলোতে লাইক দিবেন।